আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ব্লগার সেফ চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো কাতার ঘুরতে এসে আমরা চলে গিয়েছিলাম মরুভূমির মাঝখানে একটি গুহা দেখতে, প্রাকৃতিক সৃষ্ট একটি গুহা, মিসফির ক্যাপ, যেটি খুবই পপুলার কাতারে। তো বন্ধু হাবিবের সানরুফ গাড়িতে থাকায় আমি কিছুটা ছাদ খুলে ভিডিও করা শুরু করলাম। আর যদিও কাতারে প্রচণ্ড গরম থাকে, কিন্তু আমরা যে সময়টা গিয়েছি সেখানে অতটা গরম ছিল না। তো অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম মরুভূমির মাঝখানে, একেবারেই মিসফির গুহার সামনে। তো এসেই দেখলাম মিসফির গুহাটিকে চারপাশ দিয়ে বাউন্ডারি করা আছে খুবই সুন্দরভাবে, সেফটি দেয়াল দেওয়া। আর ঢুকতেই আমাদের সামনে পড়লো দুটি সাইনবোর্ড, যেখানে মিসফির ক্যাপ গুহার ডিটেলস দেওয়া আছে। তো আমরা সেগুলো দেখে নিলাম। তারপর আমরা গুহার সামনে চলে গেলাম, এমনকি দেখলাম গুহাটি খুবই খাড়া, আর সম্পূর্ণ গুহাটি পাথরের, এবড়ো পাথরগুলো দিয়ে হেঁটে হেঁটে আমরা নামা শুরু করলাম, কিছুটা সাবধানতা অবলম্বন করে। আর প্রচণ্ডভাবে খাড়াখাড়ি ছিল গুহাটি। তো আমরা সাহস করে আমি, সাদ্দাম, হাবি, আমরা সবাই আস্তে আস্তে নেমে গেলাম। আর ভূপৃষ্ঠ থেকে এই গুহাটির দূরত্ব প্রায় 35 মিটার। তো অনেক বিশাল একটা গভীরতা। আর এই গুহাটি কিভাবে তৈরি হয়েছে সেটা কেউ বলতে পারে না, কারো কারো ধারণা আগ্নেয়গিরি থেকে এটি সৃষ্ট। তো ধীরে ধীরে আমরা একেবারে গুহার তলদেশে চলে যাচ্ছি। আমাদের টার্গেট ছিল আমরা একেবারে শেষ প্রান্ত যেটি, সেখানে গিয়ে দেখবো গুহাটি আসলে কতটা গভীরে গিয়েছে। তো আমরা প্রায় অলমোস্ট নিচে কাছাকাছি চলে আসলাম। আর দেয়াল, চারপাশে যেই পাথরের দেয়ালগুলো একেবারে কারুকার্যময়, মনে হচ্ছে কোনো শিল্পী হাতের ছোঁয়া লেগেছে এখানে। দেয়ালে পাথরগুলো দেখতে খুব চমৎকার লাগছিল। তো আমরা এখন একেবারে নিচে, আর নিচের থেকে উপর দিকে তাকিয়ে মনে হলো যেমন আমরা কোনো একটা ছাদের নিচে আছি। আসলে এই গুহাটি উপর দিকে তাকালাম, ওটা ছাদের মতোই প্রাকৃতিকভাবে দাঁড়িয়ে আছে, আল্লাহর অপরূপ নিদর্শন সৃষ্টি। আর নিচে বালি মাটি। এটি হচ্ছে একেবারে শেষ প্রান্ত, দেখতে পাচ্ছেন। আমরা এর নিচে পর্যন্ত কিছুটা গিয়েছিলাম, এরপর আর যাওয়া যায় না। তো গুহাটি আসলেই খুব রোমাঞ্চকর। আর গুহার নিচেই দেখলাম যে ওয়ালগুলোতে, পাথরগুলোতে বিভিন্ন হাতের লেখা। যারা এখানে ঘুরতে এসেছে তারা কিছু না কিছু লিখে গিয়েছে। আর ওয়ালগুলো, দেয়ালগুলো দেখতে সবচেয়ে আসলেই খুব সুন্দর। তো আমরা পুরো গুহাটি ঘুরে দেখে আমরা এখন উপরে উঠে যাব। আর নামার সময় যতটা কষ্ট না হয়েছে, উপরে ওঠার সময় তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয়েছে, যেহেতু পাথরের গুলো এবড়ো ছিল, কোনো সিঁড়ি অথবা নামার কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। তো আমরা পাথরগুলো ধরে ধরে উপরে উঠছিলাম। আর উঠার পরে প্রচণ্ড গরম লেগেছিল, উঠতে অনেকটা কষ্ট হয়েছে বলতে গেলে। চলে আসলাম একদম উপরে। আর উঠতে কিছুটা কষ্ট হয়েছে, যেহেতু এবড়ো পাথর। আর নামার সময় অতটা কষ্ট হয়নি, আর উঠার পর অনেক গরম লেগেছিল। তো চলে আসলাম বাহিরে। আর সব মিলে মিসফির ক্যাপ ভ্রমণটি আমার কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।